হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি সুমনা। আজ আমি আপনাদের সাথে কানেক্টেড হয়েছি লন্ডন থেকে। এই মুহূর্তে আমি আছি সাউথ লন্ডনের দিকে। যে ব্রিজটি আপনি দেখতে পাচ্ছেন সেই ব্রিজের নাম আলবার্ট ব্রিজ। আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব ব্যাটারসি পার্ক নামের একটা পার্কে, যেখানে ফায়ারওয়ার্ক এবং বনফায়ারের আয়োজন করা হয়েছে। আজ 5th of November এবং 5ই নভেম্বর প্রতি বছর ব্রিটেনে বনফায়ার নাইট বা গাই ফক্স নাইট নামে পরিচিত, এবং এই দিনে পুরো ব্রিটেনের বিভিন্ন জায়গাতে বনফায়ার এবং আতশবাজি ফোটানো বা যাকে বলে ফায়ারওয়ার্ক, এই ফায়ারওয়ার্কের আয়োজন করা হয়। 5ই নভেম্বরের এই বনফায়ার নাইটের ইতিহাসটা একটুখানি পুরনো। আমাদেরকে ফিরে যেতে হবে 1605 সালের 5ই নভেম্বরে, যেদিন গাই ফক্স নামের একজন ব্যক্তি, যে কিনা একটা ছোট্ট গ্রুপের মেম্বার ছিল, যারা চেষ্টা করেছিল 5ই নভেম্বরে হাউস অফ পার্লামেন্টের হাউস অফ লর্ডসকে গোলা বারুদ দিয়ে উড়িয়ে দেওয়ার জন্য। কিন্তু সেই প্লটটি কার্যকর হয়নি এবং গাই ফক্স ধরা পড়ে যায় গোলা বারুদ পাহারা দেওয়া অবস্থায়। এবং সেই থেকে ব্রিটেনের জনগণ প্রতি বছরের 5ই নভেম্বরে বনফায়ারের আয়োজন করে এবং আতশবাজি পুড়িয়ে ওই ঘটনাটাকে উপহাস আর বিদ্রূপ করে উদযাপন করে পুরো ব্রিটেন জুড়ে। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বলেছি ব্যাটারসি পার্কে, যেখানে অনেক আগে থেকেই আমরা টিকিট করে রেখেছি এই বনফায়ার এবং ফায়ারওয়ার্কস দেখব বলে। টিকিটে আমাদের আগে থেকেই বলে দেয়া ছিল সন্ধে 7:30টার সময় বনফায়ারের আয়োজন করা হয়েছে এবং সন্ধে 8টা থেকে ফায়ারওয়ার্কস শুরু হয়ে যাবে। আজকে লন্ডনে ন্যাশনাল রেলের স্ট্রাইক চলছে, যার জন্য ব্যাটারসি পার্কে আসাটা খুবই সমস্যা সংকুল হয়ে গেছে আমাদের জন্য। তাই এখানে এসে দেখলাম বনফায়ার নাইট শুরু হয়েছে 7:30টার বদলে 8টার সময়। আমার আসতে আসতে 7:40 মতো বেজে গিয়েছে, যেখানে 7টার সময় বন্ধুদের সাথে ব্যাটারসি পার্কের সান গেটে দেখা করার কথা ছিল। আমি তো মনে করেছি বনফায়ার আমি আজকে পাবোই না, কিন্তু দেখলাম ঢোকার পরে ওরা বনফায়ারটাকে আরও আধ ঘন্টা পিছিয়ে নিয়েছে, কারণ লোকজনের এই স্ট্রাইক এর জন্য বাস বা ট্রেনে করে আসতে অনেকটা সময় লেগে যাচ্ছে। আচ্ছা, বনফায়ার তো দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে, সাথে দেখুন কি ভয়ঙ্কর রকমের কালো স্মোক বা ধোঁয়া বেরিয়েছে। এর কারণটা কি জানেন? সারা দিন ধরে বৃষ্টি হয়েছে আজকে। আপনারা এই ভিডিওর শুরুতেই আমাকে দেখতে পেয়েছেন, আমি জ্যাকেটের হুডিটাকে মাথায় দিয়ে চলে এসেছি। এখন অবশ্য বৃষ্টিটা নেই, কিন্তু যার কারণে বনফায়ার করার জন্য যে কাঠগুলোকে জড়ো করে একটা চারকোনা একটা স্তূপ করা হয়েছে মাঠের মাঝখানটাতে, ওই কাঠগুলোর সবই ভিজে গেছে, আর যার কারণে কাঠে আগুন ধরতে অনেকটা সময় লাগছে এবং অনেক বেশি ধোঁয়া আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু ভাগ্য ভালো, এখন আর বৃষ্টি হচ্ছে না, নতুবা কি হতো বলুন? এখানটাতে সবাই মাথার মধ্যে হুডি দিয়ে কিংবা ছাতা ধরে ধরে দাঁড়িয়ে থাকতো, আর যার ফলে আমরা হয়তো বনফায়ারটা দূর থেকে ঠিকমতো দেখতেই পারতাম না। এবার দেখুন আগুনটা কেমন করে জ্বলে উঠেছে, দাউ দাউ করে আগুনটা ধরে গেছে। সারাদিন বৃষ্টির কারণে, আর যেহেতু নভেম্বর মাস অলরেডি চলে এসেছে, আজকে কিন্তু বেশ একটু ঠান্ডা লাগছিল যখন আমি ব্রিজের ওপর দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম। কিন্তু এখন এই মাঝখানে এত জোরে আগুন জ্বলছে, বনফায়ারের যে আগুন, আর এত মানুষ চারিদিকে, একটুও ঠান্ডা লাগছে না, বরঞ্চ আমি এখন জ্যাকেটটাকে খুলে হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। আচ্ছা, বনফায়ার এবং এই যে 5ই নভেম্বরের ফায়ারওয়ার্কস, এটা যে শুধু লন্ডনে হয় তা কিন্তু না, কিংবা লন্ডনে শুধু ব্যাটারসি পার্কে হয় তাও নয়। লন্ডনের আরও কয়েকটা স্পট আছে, যেমন আলেকজান্ড্রা প্যালেস, যেখানটাতে এই 5ই নভেম্বরে প্রতি বছর বনফায়ার নাইট এবং ফায়ারওয়ার্কসের আয়োজন করা হয়। ব্যাটারসি পার্কও এদের অন্যতম একটি।
গত 2 বছরে কোভিডের জন্য এরকম কোনো বনফায়ারের আয়োজন করা হয়নি, কারণ এত মানুষকে একসাথে জড়ো করতে দেওয়া হয়নি কোভিডের জন্য। তাই এবার কিন্তু মানুষের মধ্যে আরও বেশি রকমের একটু উত্তেজনা কাজ করছে। আচ্ছা দেখুন, ওপরে কি সুন্দর করে গাছগুলোতে ফল কালার চলে এসেছে। অচম কালার দেখার জন্য বিভিন্ন পার্কগুলো এত চমৎকার জায়গা। দেখুন কি সুন্দর করে হলুদ পাতাগুলোকে দেখা যাচ্ছে সবুজ পাতার ফাঁকে ফাঁকে। আমি যখন হেঁটে এসেছি, আমি তো এত মানুষের ভিড়ের মধ্যে পায়ের নিচটা ভিডিও করতে পারিনি আপনাদের জন্য। আর ওই যে বললাম, একটু দেরিও হয়ে গেছে আমার এখানে আসতে। আমার পুরো পায়ের নিচ জুড়ে, পথ জুড়ে ছিল হলুদ রঙের ম্যাপল লিফ বা ম্যাপলের পাতা। আচ্ছা, ওই যে দূরে দেখুন, এটা হচ্ছে ব্যাটারসি পার্কের পাওয়ার স্টেশন, এবং দূরে আপনি লন্ডনের স্কাইলাইনও দেখতে পাচ্ছেন। একটা চমৎকার আয়োজন, খুব ভালো লাগছে আজকে এই ব্যাটারসি পার্কের ফায়ারওয়ার্কস দেখতে এসে। এই যে আমি গাছগুলোকে আরেকবার একটু সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা অচম কালারগুলো সুন্দর করে দেখতে পারেন। বনফায়ার কিন্তু আর একটুক্ষণ পরেই শেষ হয়ে যাবে। কাঠগুলো পুড়তে পুড়তে একদম শেষের দিকে চলে এসেছে। আর পেছনটাতে আবারও দেখতে পাচ্ছেন লন্ডনের স্কাইলাইন। এরপরেই শুরু হয়ে যাবে আধ ঘন্টা ব্যাপী ফায়ারওয়ার্কস। ব্যাটারসি পার্কের এই 5ই নভেম্বরের বনফায়ার ফায়ারওয়ার্কস কিন্তু খুবই বিখ্যাত। চলুন তাহলে আমরা অপেক্ষা করছি এখন বনফায়ারটা শেষ হওয়ার সাথে সাথেই কখন ফায়ারওয়ার্কসটা শুরু হয়। এবং শুরু হয়ে গেল ফায়ারওয়ার্কস। আমি এখন আর কথা বাড়াবো না, বরঞ্চ আপনাদেরকে একটু সুযোগ করে দেই মন ভরে আতশবাজি দেখার জন্য।
আর এভাবেই শেষ হয়ে গেল বনফায়ার নাইট এবং ফায়ারওয়ার্কস অ্যাট ব্যাটারসি পার্ক। অত্যন্ত আনন্দের একটা সময় আমরা কাটিয়েছি এবং এত চমৎকার ফায়ারওয়ার্কসগুলো দেখিয়েছে, চিন্তাই করা যায় না। এখন আবার সেই একই পথ ধরে বাড়ির দিকে যাওয়া। দেখতেই পাচ্ছেন ব্যাটারসি পার্ক থেকে দলে দলে মানুষ বেরিয়েছে। আমি কোন দিকে যাচ্ছি কিচ্ছু জানি না, আমি শুধু জানি সামনের মানুষগুলো যেই তাতে হাঁটছে, আমি শুধু তাদেরকে ফলো করছি। চলে এসেছি অ্যালবার্ট ব্রিজের কাছে। এই ব্রিজটা ক্রস করে ওপাশ থেকে আমাকে বাস নিয়ে যেতে হবে ভিক্টোরিয়াতে এবং সেখান থেকে আমি আমার ট্রেন নিয়ে নেব। রাস্তার পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ছোটোখাটো খাবারের দোকানগুলো দেওয়া আছে। অনেকেই এখানে থেকে একটুখানি মচমচে জাতীয় কোনো খাবার, পিনাটস বা এটা সেটা কিনে খাচ্ছে। অনেকে দাঁড়িয়ে একটুখানি গল্প করে নিচ্ছে। বাড়ি ফিরতে মনই চাইছে না এত চমৎকার একটা ফায়ারওয়ার্কস দেখার পর। এখন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন থেমস নদী, রাতের লন্ডন এবং অ্যালবার্ট ব্রিজ, সাথে এত এত মানুষের ঘরে ফেরা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। আর ততক্ষণ পর্যন্ত বাই।